মানুষের ঘুম পেলে মানুষ হাত তোলে, কিন্তু তোমরা কি জানো জীবজন্তুরা কিভাবে হাত তোলে? যেমন হ্যামস্টার হাত তোলে এইভাবে। ভাই ভয় লাগছে। তো সাপের যখন ঘুম পায় তখন সাপ ঠিক এইভাবে হাত তোলে। ভাই কত বড় মুখটা দেখেছো একবার? ভাই সাপ। তো আমাদের জঙ্গলের রাজার যখন ঘুম পায় তখন জঙ্গলের রাজা ঠিক এইভাবে হাত তোলে। উড়িয়ে ভাই সাপ। তারপর গরিলা যখন ঘুম পায় সে এইভাবে হাত তোলে। ভাই উলুলু দিচ্ছে নাকি? ভাই কত বড় মুখ ভাই। যখন আমাদের কিউটি বিড়ালের ঘুম পায় তখন কিউটি বিড়াল এইভাবে হাত তোলে। এ মা কত কিউট বলো। আবার ব্যাঙের যখন ঘুম পায় তখন ব্যাঙ এইভাবে হাত তোলে। খুব ঘুম পেয়েছে রে, ঘুমাতে দেয় না আমাকে, কেমন মানুষ এরা। এটা কোন প্রাণী বলো তো? দুপুরবেলা ঘুমাতে আলাদাই মজা, তাই না?